ঠাম্মিগুলো বকবে, ওই ঠাম্মিগুলোই বলেছে করতে আমার। লিখবে না, না না, ওটা দিয়ে করে না, চলে যাবে, কার্টুন হচ্ছে। দেখতে গাছের কাছে বনের পিহু কেমন নাচে, গানের ঝিনুক ছড়ে সীতা ভেঙে গেল ওরে, সেদিন বলল মানা আমার প্যারা পেরে আমরা
রথ দেখতে যাব আমরা চিনে পুলি খাওয়া কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা একে ছিল রানী তার কথা সব জানি সাজা খবর পেয়ে আমায় দেখলো যাবো যে বললো না তো কিছু কারণ মুক্তি করে মানে ভালো তো পুরো তুমি আরে মুখ বললো কাপড় ঘরে গিয়ে সেটি হইলো আলো দিয়ে বললো না তার খাওয়া বিকেলে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে আবার সেই থেকে সেই গরম। এবার আমরা দেখি অপর্ণানন্দীর কবিতার পরে একটু বৃষ্টি নামে কিনা, কেননা অপর্ণানন্দী আমাদের শোনাবে বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পরে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যে ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। পাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। সীমানা দেশে দেশে খেলে বেড়ায়, কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, বলে বলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা করে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকি বুড়ো বুড়ো মুখ। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াচ্ছি সে না যায় লেখা ঝোঁকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ দেখে ওঠে সৃষ্টি ওঠে কাপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি। খুব সুন্দর একটা কবিতা শুনলাম, শুনে মনটা খুব ভালো হয়ে গেল। এবার আমি আমাদের 3 ফুলের সদস্যকে ডাকবো মঞ্চে একটা গান শোনানোর জন্য। যদিও তারা গাইছে একলা চলো রে, কিন্তু গাইবে সমবেতভাবে। গাইছে দীপ দাস, সাহেব সরকার এবং শুভজিৎ দাস। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একলা চলরে গান গাইব। ডাক শুনে কেউ না আসে লম্বাটা কেটে দিতে কেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ও রে ও অবাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরে আসে লম্বাটা কেটে দিতে কেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ও রে ও অবাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ঘর, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ঘর। তবে বলার খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। নমস্কার। আর একটু জোরে হাততালি দিয়ে ওদের উৎসাহ দিন, যাতে পরে পায় ওরা আরো সুন্দর করে অনুষ্ঠান করবে। কবিতা পূজারী নৃপতি
নিশার নমিয়া মুখে মাগিয়া লইলা পাগল অপমানা তার স্থাপিয়া নিহিত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতির অপরূপ শিলামস্তু শিল্প এদিকে আয় না রে। সন্ধ্যাবেলায় সূচিবাস করে রাজবধূ রাজবালা আশিতেন ফুল সাজানো তিন না ডালায় স্তূপ পদমূলে সোনার তিন থালায় চার আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা। অজাত শত্রু রাজা হল যবে পিতার আসনে আসে পিতার ধর্ম শনিদের স্রোতে মুছিয়া ফেলিল রাজ পরিপদে সপিল যজ্ঞ অনল আহতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো প্রতিবারের তখনই ছুটিয়া আসি সুধারু কেতই ওরে বলমুনি মরিবার পরে ওই সারথি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি শুদ্ধের দাসী। সেদিন সূত্র পাষাণ ফলকে পড়িল রক্তরেখা সেদিন শারদ সপ্তমী শিখে প্রাসাদ কাননে নিন্দা। নিভৃতে স্তূপ পরমে নিবিল চোখেতে সেই শারদী শিখা নমস্কার। আমি খেয়ে এসেছি স্রষ্টা যিনি রাজত্ব করেন বিশ্ব ব্রহ্মাণ্ডে সেই মহারাজকে কবি করেছেন হৃদয় অনুভব। যেখানে গর্ব যেখানে অহংকার সেখানে নেই সেই অখিলের অধিষ্ঠান। শূন্য গৃহে শূন্য হিয়াই তো পড়ে তার চরণ কমল। এই বিশ্ববিধাতাকে কবি সম্বোধন করেছেন নানা রূপে, কখনো সখা, কখনো প্রিয়, কখনো বা মহারাজ রূপে। আর সেই পরম সেই মহারাজের চরণ স্পর্শে কবি যেন ভাষাহীন। মাত্র 4 ছত্রে যেন তার সঙ্গীত সম্পূর্ণ। চলো
বধূ কোন আলো লাগলো চোখে। রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা নৃত্যনাট্যে এই গানটি নতুন করে কোনো ব্যাখ্যার অপেক্ষা রাখে না। পুরুষ বেশধারী রাজকুমারী চিত্রাঙ্গদার মনে ছিল না কোনো প্রেমের কল্পনা, কিন্তু সন্ন্যাসী বেশধারী রূপবান অর্জুনকে দেখে তার নারী সত্তা যেন উন্মোচিত হলো নতুন রূপে। অন্তঃস্থল থেকে উঠে আসা যেন In English we say, love knows no bounds. প্রেম উপলব্ধি করেছেন তারা জানেন এই সুষমা। এসব ভাষায় বর্ণনা করা যায় না, কিন্তু কবি তো বিশ্বপ্রেমী, তাই অল্প কিছু শব্দে সেই ভাবের সেই সুখস্মৃতির ব্যঞ্জনা রূপায়িত করেছেন তার নিজস্ব ভঙ্গিমায়। সেখানে প্রকৃত প্রেমই এনেছে জীবনে পূর্ণতা। সে প্রেম সাগরের ঢেউয়ের মতো বাঁধ ভাঙা উত্তাল উন্মদনায় তার ওঠা পড়া। দুটি প্রাণও তাই অনাবিল সত্তার কথা, তা হল শিশু সত্তা। সাধারণত কবির এই শিশু সত্তা নিয়ে আমরা বিশেষ বলি না, কিন্তু তার অনেক কবিতায় ও গানে এই শিশু কল্পনার প্রকাশ দেখা গেছে বারংবার। আর এই রকমই একটি শিশু কল্পনার জগৎ নিয়ে গড়ে তোলা এক রূপকথা রাজ্যের বন্ধ দুয়ারকে অর্গলমুক্ত করে দিয়েছেন কবি এই পরবর্তী গানে।
তাই কবির সাথে গানের সুরে ডানা মিলে আসুন চলে মনে মনে সেই তেপান্তরের পথ পেরিয়ে। Thank you.